গ্রামের বউ হয়ে মাঠে ঘাটে ঘুরবো না তা কখনো হয়? তার মধ্যে তো রাজবংশী। তার জন্য আজকে চলে আসলাম আমি পুকুরে গেড়ি গুগলি ধরতে। মানে আমাদের রাজবংশী ভাষায় এগুলোকে আমরা টাকুয়াও বলি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় সাপোর্টে। তো কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপিকা। তো আমাদের পুকুরে হয়েছে গুগলি, অনেকেই নিয়ে যায়, কিন্তু আমি ভাববো যে গেড়ি গুগলি ধরতে যাব, কিন্তু সেটা হয় না। খেতেই কিন্তু দারুণ লাগে, আর কারণ আমরা রাজবংশী, এগুলো তো আমরা প্রায়ই খাই। আর দেখো, প্রথমে গেড়ি গুগলিগুলো নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে একদম চান টান করে শাড়ি চেঞ্জ করে আমি রান্না করতে বসে পড়লাম। গুগলিগুলোকে আগে আমি সিদ্ধ করে নিলাম, সাথে একটু নুন দিয়েছি। আর এই গেড়ি গুগলি আছে না, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তার মধ্যে রান্না করতেও কম সময় লাগে, কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তোমরা হয়তো ভাববে যে এগুলো মানুষ খায় নাকি? হ্যাঁ, এগুলো মানুষ খায়। আমাদের মা ঠাকুমারা বলতো এগুলো খেলে চোখ পরিষ্কার হয়, চোখের যদি ভালো থাকে। আর গেড়ি গুগলি একা একা পরিষ্কার করা যায় না, মানে অনেকটা সময় লাগে। তার জন্য আমি আমার ছোটো জাকে ডেকে নিলাম। তো দেখো, আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে। আর এই গুগলি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, ডাল দিয়েও রান্না করে খাওয়া যায়। তো আমি বেগুন আলু আর সাথে কয়েকটা আমাদের বাড়ির কচি ডাঁটাও দেব। তো তোমরা কারা কারা এই গুগলি খেয়েছো একটু কমেন্টে জানাবে, আর কারা কারা খাওনি তারাও একটু কমেন্টে জানিয়ে দেবে বন্ধুরা। তো আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। তো দেখো, দুপুরে আমি রান্না করছি, একদম ঘেমে শেষ। বাইরেই রান্না করছি, কারণ রান্নাঘরে রান্না করলে একটু ছবিটা গলা গলা লাগে। আর তোমাদেরকেও বারবার বলি বন্ধুরা, আমার কিন্তু ভয়েস দিতে এতটাই অসুবিধা হয়, কারণ চেঁচামেচি মানে খুবই অসুবিধা। গ্রাম তো বুঝতে পারছো, তার জন্য বলছি যদি কথার মধ্যে কিছু ভুল হয়ে থাকে একটু মানিয়ে নিও। তো দেখো, আমার রান্না প্রায় কমপ্লিট। আর আমি এখানে শিলপাটায় মশলা রেডি করে নিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন আর জিরে বাটা। আর কিছু দেইনি, একদম সাধারণ ঘরোয়া রান্না। তো দেখো, প্রায় রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে রান্নাটা জানিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও